নমস্কার বন্ধুরা, আমি ডক্টর অভিজিৎ রায়। আজকে আপনাদের বলবো কিভাবে কোভিড মুক্ত দেশ গড়া যায় এবং কিভাবে কোভিড থেকে নিজেকে সম্পূর্ণরূপে রক্ষা করা যায়। দেখুন, কোভিড থেকে সম্পূর্ণরূপে ভারতকে মুক্ত করতে গেলে একটা সামান্য পদক্ষেপই যথেষ্ট এবং তার জন্য আমাদের প্রতিটা ভারতবর্ষীকে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। সেটা কি, যে দেখুন, কোভিড মূলত একটা ড্রপলেট ক্যাটাগরি ইনফেকশন। এটা কি করে কিনা, আপনি যখন কোভিড ইনফেক্টেড আছেন, আপনি যখন হাঁচি বা কাশি দিচ্ছেন, তখন কি হচ্ছে কিনা আপনার শরীর থেকে নিগত কোভিড ভাইরাস বায়ুমণ্ডলে মিশে যাচ্ছে। এইভাবে কিন্তু কোভিড ভাইরাস মূলত ছড়ায়। এছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই কোভিড ভাইরাস ছড়ানোর। এবারে আপনারা বলবেন যে কোভিড ভাইরাস থেকে তো রক্ষা পাওয়ার জন্য আমরা মাস্ক ইউজ করছি। একদম ঠিক, রক্ষা পাওয়ার জন্য মাস্ক ইউজ করছেন, কিন্তু দেখুন, আপনারা যে মাস্ক ইউজ করছেন সেটা কি সত্যিকারের কি কোভিড থেকে আপনাদের রক্ষা করতে পারে? দেখুন, বাজারে মূলত 4 ধরনের মাস্ক বিক্রি হচ্ছে। একটা হচ্ছে গিয়ে সার্জিক্যাল মাস্ক, আর একটা হচ্ছে গিয়ে গেঞ্জির কাপড় দিয়ে তৈরি মাস্ক, আর একটা হচ্ছে কটন মাস্ক, আর একটা হচ্ছে N95 মাস্ক। এই সার্জিক্যাল মাস্কগুলো 3 রকমের। একটা হচ্ছে সিঙ্গেল লেয়ার, একটা হচ্ছে ডবল লেয়ার, একটা হচ্ছে ট্রিপল লেয়ার। আর এই যত লেয়ারই হোক না কেন, এই মাস্কগুলোর পোর সাইজ কিন্তু 300 ন্যানোমিটারের ওপরে, অর্থাৎ পোর সাইজ হচ্ছে অ্যাভাব 300 ন্যানোমিটার। আর যে গেঞ্জির কাপড়ের যে মাস্কগুলো বিক্রি হয় তার পোর সাইজ অ্যাভাব 400 ন্যানোমিটার, এবং যে সুতির কাপড়ের যে মাস্কগুলো বিক্রি হয় তার পোর সাইজ 100 to 150 ন্যানোমিটার। এবং আরেকটি যেটা WHO থেকে বৈধ এবং সবথেকে বেশি রেকমেন্ডেশন যার উপরে আছে, সেটা হচ্ছে N95 মাস্ক, যার পোর সাইজ হচ্ছে গিয়ে 95 ন্যানোমিটার। আমি এই ন্যানোমিটার কথাটা কেন বলছি, পোর সাইজ কথাটা কেন বলছি, কারণ হচ্ছে গিয়ে একটি কোভিড ভাইরাসের সাইজটা আপনার জানা প্রয়োজন। কোভিড ভাইরাস মূলত 4 প্রকারের, আর এই 4 প্রকারের কোভিড ভাইরাসের সাইজ যেহেতু 50 to 140 ন্যানোমিটার, তাহলে পরে এটা ক্লিয়ার হলো যে কোনো সার্জিক্যাল মাস্কই আপনাকে বা আমাকে কোভিড থেকে রক্ষা করতে পারে না। পড়ে থাকলো তাহলে গেঞ্জির কাপড়ের তৈরি মাস্ক, তারও যেহেতু পোর সাইজ অ্যাভাব 400 ন্যানোমিটার, তাহলে এটাও কিন্তু আপনাকে বা আমাকে কোভিড থেকে রক্ষা করতে পারে না। তারপরে পড়ে রইল সুতির যে মাস্ক, এটা কিন্তু বহুলাংশে আপনাকে কিন্তু কোভিড থেকে রক্ষা করতে পারে। আর N95 মাস্ক, এটা কিন্তু আপনাকে 70% কোভিড ভাইরাস থেকে রক্ষা করতে পারে। তাহলে আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে তাহলে N95 মাস্ক ইউজ করলে পরেই 70% কোভিড ভাইরাস থেকে তো আমরা প্রোটেক্ট থাকতেই পারি। আমি বলবো একদম ঠিক কথা, কিন্তু কোভিড থেকে যতটা না আপনি আর আমি প্রোটেক্ট থাকছি N95 মাস্ক ইউজ করে, তার থেকে বেশি কিন্তু এই মাস্ক আমাদের ক্ষতি করছে। একদম ঠিক শুনেছেন, এই মাস্ক কিন্তু আমাদের উপকারের থেকে বেশি অনেক অপকার করছে। আমরা কোভিডকে আটকাতে যাচ্ছি ঠিকই, কিন্তু কোভিডকে আটকাতে গিয়ে আমরা বহু জটিল রোগকে কিন্তু আপন করে নিচ্ছি। আপনারা বলবেন আমি কথাটা কেন বললাম? দেখুন, N95 মাস্কের পোর সাইজ যেহেতু 95 ন্যানোমিটার, এই মাস্কটা যখন আমরা ব্যবহার করি, ধরুন আমরা মাস্কটা মূলত এইভাবে পরি, তো দেখুন আমরা যখন মাস্কটাকে এইভাবে পরছি তখন কি হচ্ছে, আমাদের নাকের ছিদ্র এবং মুখের ছিদ্র কিন্তু আটকে যাচ্ছে এবং আমাদের গালের সাথে কিন্তু মাস্কটা সম্পূর্ণভাবে যুক্ত থাকছে। তার ফলে কি হচ্ছে না, বায়ুমণ্ডল থেকে যে অক্সিজেন সেটা কিন্তু সম্পূর্ণরূপে আমাদের এই মাস্কের ভেতরতে কিন্তু পৌঁছতে পারছে না। তার ফলে কি হচ্ছে, আমরা যখন শ্বাস নিচ্ছি, অর্থাৎ যাকে বলা হয় নিঃশ্বাস নিচ্ছি, তখন আমরা কি করি কিনা জোর করে মাস্কের ভেতর থেকে অক্সিজেন নেওয়ার চেষ্টা করছি। এবং আমাদের শরীর, এটা ফিজিওলজিক্যাল একটা কন্ডিশন, সেটা কি, আমরা যখন নিঃশ্বাসটা নিচ্ছি অবভিয়াসলি কিন্তু প্রশ্বাসের সাথে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছি। আর এই যে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছি, সেটা কিন্তু আপনার আর আমার এই মাস্কের মধ্যেই এসে স্টোর হচ্ছে। তাহলে দেখুন, দ্বিতীয়বার যখন আপনি আবার নিঃশ্বাস বা প্রশ্বাস নিচ্ছেন, তখন কিন্তু আপনার শরীরে এই অক্সিজেনের থেকে কিন্তু বেশি পরিমাণে কার্বন ডাই অক্সাইড প্রবেশ করছে। আর কার্বন ডাই অক্সাইড যখন আপনার লাংসে গিয়ে প্রবেশ করছে, তখন কিন্তু আপনার যে শ্বাসযন্ত্রটা সেটা কিন্তু এফেক্টেড হচ্ছে। কারণ আমাদের ফুসফুস কিন্তু কখনোই নর্মালভাবে চালিত হতে গেলে কার্বন ডাই অক্সাইড নিতে পারে না, কারণ ফুসফুসের ধর্মই হচ্ছে সে পিওর অক্সিজেন পাবে এবং তারপরে কিন্তু তার কর্মক্ষমতা কমপ্লিট করার পরে, একটা সাইকেল কমপ্লিট করার পরে কার্বন ডাই অক্সাইড তৈরি হবে এবং তাকে কিন্তু ত্যাগ করবে। তাহলে যেটাকে ত্যাগ করছে সেটাই যদি শরীরে প্রবেশ করে, তাহলে সেটা কিন্তু ফুসফুসের পক্ষে অনেক বেশি ক্ষতিকারক। এবং অবভিয়াসলি আপনারা লক্ষ্য করে থাকবেন
যদি আপনারা N95 মাস্ক ইউজ করেন, দেখবেন বেশ কিছুক্ষণ ইউজ করার পরে আপনাদের মাথা যন্ত্রণা হতে থাকে, আপনাদের হেডেক হয়। কারণ হচ্ছে গিয়ে আপনার শরীরে যদি পিওরলি অক্সিজেন না পৌঁছয়, আপনার শরীরে কিন্তু সমস্যা দেখা দেবেই দেবে। তাই আর এই কার্বন ডাই অক্সাইড যখন আপনার শরীরে প্রবেশ করছে, এই কার্বন ডাই অক্সাইড কিন্তু আপনার এবং আমার শরীরের ইমিউনিটি সিস্টেমকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিচ্ছে। তাই এই ইমিউনিটি সিস্টেম যদি নষ্ট হয়ে যায়, তাহলে পরে কিন্তু দেখুন আমরা কোভিডের বিরুদ্ধে যে লড়তে যাচ্ছি, আমরা কিন্তু দুর্বল হয়ে পড়ছি। আবার লকডাউন হচ্ছে, মানুষের কাজকর্ম না থাকলে পরে, মানুষ এমনিতেই তার রোজগার না থাকলে পরে সে কিন্তু ভালো মন্দ খাবার দাবার খেতে পারবে না। ফলে একদিকে মাস্ক পরে ইমিউনিটি সিস্টেম ডিসঅর্ডার হচ্ছে, লো হয়ে যাচ্ছে, আবার ওদিকে করোনা ভাইরাসের জন্য লকডাউন করে কিন্তু আমরা বিপদের সম্মুখীন হচ্ছি। এবারে প্রশ্ন হচ্ছে তাহলে এর উপায়টা কী? দেখুন, এর উপায় একটাই। আমি বলবো আপনি বা আমরা যখন কোথাও যাচ্ছি, 100 GSM-এর আপনারা মার্কেট থেকে কটন কাপড় কিনে নিন, তাকে রুমালের আকার বানিয়ে নিন। বানিয়ে নিয়ে আমরা যদি কোথাও ট্রাভেল করি, তখন ঠিক রুমালটিকে এইভাবে নিন। রুমালটিকে এইভাবে নিয়ে আপনার ঠিক চোখের নিচ থেকে শুরু করে কানটি পর্যন্ত ঠিক এইভাবে, চোখের নিচ থেকে শুরু করে কানটি পর্যন্ত এইভাবে ঢেকে দিন। তাহলে দেখুন কি হচ্ছে কিনা, আপনার নাক, মুখ এবং কান এই তিনটেই কিন্তু আপনার ঢেকে যাচ্ছে। আর এইভাবে যদি ঢেকে যদি আপনারা ট্রাভেল করতে থাকেন, তাহলে পরে কিন্তু আমি বলছি কোভিড থেকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আপনাদের অনেক কমে যাবে। কারণ 100 GSM-এর কাপড় যদি দুপাল্টা করে ব্যবহার করা হয়, তার কিন্তু কোর সাইজ 100 ন্যানোমিটারের কাছাকাছি এসে যায়। তাহলে এখানেও কিন্তু আপনি 70% পর্যন্ত কোভিড থেকে এই আপনার কটন কাপড় ইউজ করে রক্ষা পাচ্ছেন। এবং যখন আপনি দেখুন রুমাল আকারে এটাকে নিচ্ছেন, তখন ভালো করে লক্ষ্য করুন, দেখবেন যে যখন আপনি এইভাবে ব্যবহার করছেন, তখন আপনার নিচে কিন্তু বেশ কিছুটা ফাঁকা অংশ থাকছে। তার ফলে কি হচ্ছে কিনা, আপনার এই নিচ থেকে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার পিওর অক্সিজেনটা পৌঁছতে পারছে, এবং আপনি যে কার্বন ডাই অক্সাইডটাকে ত্যাগ করছেন, সেটা কিন্তু খুব সহজেই আপনার শরীর থেকে নির্গত হতে পারছে। তাহলে দেখুন মাস্ক পরার যে সমস্যাটা, সেটা নিরাময় হলো, এবং আপনি 100 ন্যানোমিটারের মধ্যে একটি মাস্কের যে কাজ হয় ঠিক সেই কাজটাই পেলেন, কিন্তু আপনার শরীরের কোনো ক্ষতি হলো না। এই একটা দিক। আর একটা দিক হচ্ছে গিয়ে যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে গিয়ে সারা ভারতবর্ষীকে শপথ নিতে হবে। দেখুন, ঠান্ডা লাগুক, সর্দি কাশি হলে পরে অবভিয়াসলি আমাদের হাঁচি হবে, সেটা কোভিড থেকে হোক বা আদার্স কারণে হোক। তো আমাদের সংঘবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে এবং দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে যে আমরাও একটা হাঁচি বা কাশি রুমাল ছাড়া দেব না। যখনই হাঁচি বা কাশি হবে, আমি ঘরে একা থাকি, খোলা ময়দানে থাকি, লোকের সমাগমে থাকি, আমাদের কিন্তু সব সময় ভালো করে মুখের মধ্যে রুমালটাকে চেপে নিয়ে হাঁচি অথবা কাশি দিতে হবে। তাহলে পরে কী হবে কিনা, আপনার শরীর থেকে নির্গত ড্রপলেট ক্যাটাগরি ইনফেকশন, সেটা আপনার কোভিড হোক বা অন্যান্য স্ট্রেপ্টোকক্কাস, স্টাফিলোকক্কাস হোক, তারা কিন্তু বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়তে পারবে না। দেখুন, অনেকেই আমরা কিন্তু কনসাস নই, এবং বহু লোকে যারা দেখবেন কোভিডে ভুগছে অথবা বহু লোকের সর্দি কাশি হলে আমরা ট্রেনে বাসে দেখেছি, আমাদেরকে লোককে বলতে হয় দাদা মুখে হাত দিয়ে কাশুন। আমার কথা হচ্ছে কেন? কারণ বহু মানুষের মাথায় এটা কাজ করে, তারা মনে করে আমার তো কোভিড হয়েছে, আমার তো সর্দি কাশি লেগেছে, আরও সবার লাগুক। কারণ আমরা ভাবি আমি যখন ভুগছি সবাই ভুগুক, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটাকে মনে করি না। আমি মনে করি যে অন্যে বাঁচায় নিজে বাঁচে। দেখুন, আমরা যে N95 মাস্কটাও ইউজ করছি, সেটা কার জন্য? N95 মাস্ক ইউজ করলে আপনি কিন্তু কোভিড ভাইরাস থেকে রক্ষা করতে পারবেন না নিজেকে। এটা কি করে কিনা, আপনার শরীর থেকে নির্গত কোভিড ভাইরাস বায়ুমণ্ডলে মিশতে দেয় না। সেই কারণে দেখুন, ভাইরাস বায়ুমণ্ডলে মিশলে পরে কিন্তু সেটা স্প্রেড আপ হবে। তাই আমাদের প্রত্যেকের প্রয়োজন যতবার হাঁচি এবং কাশি দেব, প্রতিবার যেন আমরা মুখে বেশ ভালো করে চেপে রুমাল দিয়ে আমরা যেন হাঁচি এবং কাশি। আমি সরকারের কাছে অনুরোধ করব এটার উপরে সবথেকে বেশি জোর দেওয়া, এবং আমাদের প্রত্যেককে এটার উপরে সজাগ হতে হবে। যদি কোনো একজন ব্যক্তি আপনি দেখেন যে খোলা বাতাসে হাঁচি এবং কাশি দিচ্ছে, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করুন, তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। কারণ এই সমস্ত ব্যক্তিদের জন্যই আজকে কিন্তু করোনা এইভাবে ছড়িয়ে আসছে। আমরা বাহাদুরি দেখাতে পারবো না, আর বাহাদুরি দেখাবার এখানে কোনো জায়গা নেই। সেই কারণের জন্য বাড়িতে আছেন, ঘরে আছেন, মাস্ক পরে আছেন, কোনো প্রয়োজন নেই। করোনা থেকে বাঁচার জন্য সবসময় মাস্ক পরার কোনো প্রয়োজন নেই।
রাস্তাঘাটে শুধু গেলে পরে আমি বলছি রুমাল দিয়ে ঠিক নাক কান মুখটাকে ঢেকে রাখুন, তাহলে পরে দেখবেন কোভিড তো হবে না, তার সাথে সাথে আরও আরটিআই ইনফেকশনগুলো কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা একদম কমে যাবে। এর ফলে কি হবে দেখুন, আমাদের সমাজে বহু মানুষ আছে যারা ওষুধ খেয়ে বেঁচে আছে। দেখুন, আমরা অনেকেই বলে থাকি যে কোভিডে তো সেরকম মৃত্যু হয় না, কারা মরছে না যাদের ইমিউনিটি পাওয়ার লো বা যারা কঠিন কঠিন রোগে ভুগছিল। কিন্তু একবার ভেবে দেখুন তো, তারাও তো কারোর মা বা কারোর বাবা, কারোর ভাই বা বোন বা আপনজন। তো আপনার আর আমার এই লাপরোয়াহির জন্য কিন্তু কোভিডের ভাইরাসটা বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ছে এবং সেই অসুস্থ লোকেরা যারা ওষুধ খেয়ে বেঁচে আছে তারা যখন এফেক্টেড হচ্ছে তখন কিন্তু তারা এটাকে টলারেট করতে পারছে না, আর অবভিয়াসলি কিন্তু তাদের মৃত্যু হচ্ছে। এবং ভারতবর্ষে যে ম্যাক্সিমাম মৃত্যুর কিন্তু হচ্ছে কোভিডের জন্য তাদেরই, যারা কিন্তু লো ইমিউন সিস্টেমে ভুগছে এবং যারা কিন্তু জটিল এবং কঠিন রোগে অতীতে থেকে ভুগতে থাকছে, তাদেরই কিন্তু সমস্যা হচ্ছে। আর এইটা জানার পরে কিন্তু বহু মানুষ কিন্তু লাপরওয়াহিটা গ্রহণ করছে এবং তারা ভাবছে আমার তো ইমিউনিটি সিস্টেম ঠিক আছে, আমি তো সিওপিডির পেশেন্ট নয়, তাহলে আমি মরবো না, তাহলে আমার মাস্ক পরার কী প্রয়োজন আছে। আমি বলছি সত্যি কথা বলতে, কোভিড থেকে রক্ষা পেতে গেলে মাস্ক পরার কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু এই সংঘবদ্ধতা এবং এই দায়িত্বশীলতা আপনাকে অবলম্বন করতেই হবে। আপনি যেন একটা হাঁচি এবং কাশি খোলা বাতাসে না দেন। আর এটা যদি আপনি করতে পারেন, আমি বলবো আপনি একজন ভারতীয় নাগরিক হিসেবে আপনার নৈতিক দায়িত্ব পালন করছেন। কারণ হাঁচি এবং কাশির থ্রুতেই কিন্তু কোভিড ভাইরাস ছড়িয়ে যায়। তাই এটাকে সম্পূর্ণরূপে আপনাকে আর আমাকে মেনে চলতে হবে। আমরা একটাও হাঁচি এবং কাশি যদি না দিই, তাহলে কিন্তু কোভিড ভাইরাস দেশ থেকে নিরাময় হবে। সেটা কীভাবে না, মুখে রুমাল দিয়ে হাঁচি দিলে এবং কাশি দিলে। তাই বন্ধুরা, আমি আশা করব আমার এই কথাটা ভালো করে মেনে চলবেন এবং এবার থেকে আমরা কোনো দিনও নিজে অথবা কারোকে বিনা রুমালে হাঁচি দেব না এবং হাঁচতে দেব না, কাশি দেব না এবং বিনা রুমালে কাশতে দেব না। আর সর্বশেষ আমি বলতে চাইছি, যারা যারা মনে করছেন যে আমাদের যদি কোভিড থেকে রক্ষা পেতে হয় তাহলে কি করব, বা যাদের কোভিড হয়ে গেছে তারা কি করব, তাদের জন্য আমি বলছি অ্যান্টিভাইরাল সাপ্লিমেন্ট নিন। সেটা হচ্ছে গিয়ে তুলসী ড্রপ অ্যান্টিভাইরাল সাপ্লিমেন্ট হিসেবে খুব ভালো কাজ করে। যারা অ্যাডাল্ট তারা হচ্ছে 10 থেকে 12 ফোঁটা তুলসী ড্রপ টিডিএস নিন। আর যারা ছোট বাচ্চা আছে তাদের বয়স অনুযায়ী তাকে কিন্তু ড্রপটা দু ড্রপ থেকে শুরু করে 5-6 ড্রপ পর্যন্ত দিনে 3 বার চালানো যেতেই পারে। আর তার সাথে সাথে যদি ইমিউনকে বুস্ট করতে হয়, আজে বাজে এটা ওটা বিজ্ঞাপনে চমকিয়ে গিয়ে যাবেন না। যে খাদ্যটি সবথেকে বেশি আমাদের ইমিউনকে বুস্ট করতে পারে সেটা হলো আমলকি, সেটা হলো আমাদের ডিম, আমাদের খাদ্য খাওয়ার দুধ ইত্যাদি। কিন্তু সবথেকে বেশি যেটা আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করতে পারে এবং আমাদের শরীরকে কোভিড থেকে রক্ষা পাওয়ার জন্য লড়তে পারে, সেটা হলো তুলসী পাতার রস আর হচ্ছে গিয়ে ননি জুস। তুলসী পাতার রস এবং ননি জুস। আমি ব্যক্তিগতভাবে বহু পেশেন্টকে এই দুটো সাজেস্ট করেছি এবং তারা কিন্তু খুব তাড়াতাড়ি কোভিড থেকে নিরাময় হয়েছে। আপনি যেমন প্রো রিলিফ ড্রপ এবং প্রো হেলথ জুস এই দুটো ইউজ করতেই পারেন এবং তার সাথে সাথে এটা তো ব্যবহার করবেনই, তার সাথে সাথে বারবার নিজেও মনে রাখবেন, অপরকেও মনে করাবেন। সেটি হলো হাঁচি দেবো বা কাশি দেবো, মুখে রুমাল দিয়ে দেবো। এই কথাটা কিন্তু আমি বারবার বলছি। এবারে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, নমস্কার।